স্কুল থেকে ফিরতে না ফিরতে মা হাতে ধরিয়ে দিয়েছে পার্সেল, এখনও ব্যাগটাও রাখিনি ঠিক মতো। আচ্ছা ঠিক আছে, চলো ব্যাগটা রেখে আসি, তারপর পার্সেলটাকে আনবক্সিং করছি। কি করে করব? দাঁড়াও, ছুরিটা নিয়ে আসি। এই দেখো নিয়ে চলে এসেছি, আমার একদম পুচকু ছুরি, আর এটাতে কিন্তু বেশ ধার আছে। যাই হোক, চলো এবার খুলে দেখা যাক যে আমি যেটা অর্ডার করেছি সেটা আসলেই এসেছে কিনা। যে এক্সাইটমেন্ট নিয়ে আমি খুলছি, এ মা! তোমরা দেখে বুঝেই গেছো আমি ফ্লিপকার্ট থেকে একজোড়া ক্লগ অর্ডার করেছিলাম। এরপর না, যেটা অর্ডার করেছিলাম সেটাই এসেছে, কিন্তু এটার কালারটা একটু ফেড এসেছে আর এখানটা একটুখানি ওঠা এসেছে। তাছাড়া আমি যে 4 নাম্বার অর্ডার করেছিলাম সেটা কিন্তু একদম ঠিকঠাক এসেছে। কালারটা আর একটু ডিপ হলে আরও ভালো লাগতো, ঠিক যেমনটা ওখানে দেখিয়েছিল। তো চলো পরে দেখি একবার কেমন লাগছে। পায়ে পরে ঠিক এরকম লাগছে। আচ্ছা তোমরা বলো না গো, রাখবো নাকি রিটার্ন করব?